জবা গাছ প্রচুর পরিমাণে খাবার পছন্দ করে, আর এই খাবারের যোগান কখনো একটু কম হলেই তার লক্ষণ ফুটে ওঠে পাতায়। কখনো পাতা পুরোপুরি হলুদ হয়ে যায়, কখনো হলুদ ছোপ ছোপ দেখা যায়। আর এই রকম পাতার শিরা দেখা গেলে বুঝতে হবে আয়রনের অভাব হয়েছে। এই আয়রনের অভাব পূরণ করার জন্য রান্নাঘরে ব্যবহৃত কাঁচকলা খোসাগুলোকে ভিজে রাখুন জলে। 24 ঘন্টা ভেজানোর পর এই জল নিয়ে নিন 1 কাপ, তার সাথে পরিমাণ মতন আরও 2-3 কাপ জল মিশিয়ে গাছের গোড়ায় সপ্তাহে 1 দিন বা 2 দিন প্রদান করুন। এইভাবে প্রদান করার পরে দেখা যাবে কিছুদিনের মধ্যেই গাছ সুন্দর সবুজ সতেজ হয়ে উঠেছে। আর এরকমই টিপস পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।